সর্দি কাশি থেকে মুক্তি পেতে এবং শরীরকে ইমিউনিটি পাওয়ারকে বাড়ানোর জন্য অবশ্যই এই হেলথ ড্রিঙ্কটা একবার হলেও ব্যবহার করে দেখুন। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল মেকআপ বিউটি অ্যান্ড হেলথ সাজেশনে। আমি স্নেহা। আজকে তোমাদের জন্য একটা অ্যানাদার হেলথ টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই সিজন চেঞ্জের সময় আমাদের সকলেরই কম বেশি সর্দি কাশি হচ্ছে। তো এই কোল্ড কাফ থেকে আমরা কিভাবে আমাদেরকে, সবসময় তো মেডিসিন নেওয়াটা ঠিকও না, আর কিছু কিছু সময় আমরা মা ঠাকুমাদের সময়কার ঘরোয়া টোটকা ব্যবহার করে থাকি। তো আজকে সেরকম একটা হোম রেমেডি আমি তোমাদের সাথে শেয়ার করব। সেই সমস্ত ইনগ্রিডিয়েন্ট সবই আমাদের কিচেন ফ্রেন্ডলি, কিচেন থেকেই আমরা সমস্ত জিনিস আমরা পেয়ে যাব। আর তার এই কাড়াটা যদি আমরা বানাই আর যদি 2 ঘন্টা অন্তর অন্তর হালকা হালকা হাফ কাপ করে সিপ নিতে থাকি, তাহলে আমাদের সর্দি কাশি একদম গায়েব হয়ে যাবে। আর তার সাথে সাথে আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারও বাড়বে। তো এটা একটা ইমিউনিটি বুস্টিং ড্রিঙ্ক, আর তার সাথে সাথে সর্দি কাশিকে সারিয়ে তুলবে। তো আমি নিজেও সর্দি কাশির জন্য ভীষণ রকমভাবে সাফার করছি, তো তাই ভাবলাম আমি নিজেও বাড়িতে বানাচ্ছি, খাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের যদি অনেক হেল্প হয়, তো দেখে নাও কিভাবে আজকের এই ইমিউনিটি বুস্টিং হেলথ ড্রিঙ্কটা আমি বানাচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি গোলমরিচ, যেটা আমাদের সর্দি কাশি সারাতে ভীষণ রকমভাবে কার্যকরী। আর তাতে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জিরে। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলবে। তাতে দিয়ে দিলাম আমি ক্লোভস বা লবঙ্গ। লবঙ্গ আমাদের গলা ব্যথা কমাতে, শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে। দারুচিনি, আর তাতে দিয়ে দিলাম 2-3টে ছোটো এলাচ আর গোটা ধনে। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো, আর দিয়ে দিলাম কিছুটা ফ্লেভার হওয়ার জন্য জোয়ান। তো এগুলোকে আমি ভালোভাবে মিক্সারে গ্রাইন্ড করে নিয়ে একটা পাউডার বানিয়ে নেব। এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে তোমরা যদি এটাকে দেখো বন্ধুরা, আমি গ্রাইন্ডারে ভালো করে এটাকে ঘুরিয়ে নিচ্ছি। আমার পাউডারটা রেডি হয়ে গেছে। এটা এবার আমি কিভাবে ব্যবহার করব তোমরা দেখে নাও। তো আমি প্যানে কিছুটা জল বসিয়ে দিয়েছি। তাতে আমরা 1 থেকে 2 চামচ এই মিক্সচার পাউডারটি মিলিয়ে নেব। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমাদের সর্দি কাশিকে সারাবে, গলা ব্যথা কমাবে, তার সাথে সাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে তুলবে। আর তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গ্রেট করে রাখা আদা। আদা তো আমাদের সর্দি কাশির জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা আমরা সকলেই জানি। আর তাতে দিয়ে দিলাম একটা তেজপাতা। তো এটাকে আমি 15 থেকে 20 মিনিট ভালোভাবে বয়েলড করব। আস্তে আস্তে দেখব এর কালারটা অন্যরকম লালচে এক ধরনের কালার এসে যাচ্ছে, তখন ওটাকে আমরা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, যেভাবে ফুটছে আমার, তো দেখতে পাচ্ছ আমার ড্রিঙ্কসের কালারটা কীভাবে এসছে। এটাকে আমরা গরম গরম সিপ নিলেই আমাদের সর্দি কাশি একেবারে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, দেখলে ঘরোয়া কিছু উপকরণ দিয়েই আমরা এই হেলথ ড্রিঙ্কটা বানিয়ে নিলাম। এটা খাও, তোমাদের সর্দি কাশি কমে যাবে শীতকালে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও।